তুমি এসো আমার শীতকালীন অক্ষরের বৃত্ত ছন্দে রচিত কবিতার চরণে। তুমি এসো উত্তরের বয়ে আসা শৈত্যপ্রবাহের আর্তনাদের মিশে। তুমি এসো মায়ের হাতে তৈরি সকালের ভাপা কিংবা অজ্ঞাতনামা কোনো পিঠায়। তুমি এসো 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কুয়াশা ছেয়ে যাওয়া নিস্তব্ধ সন্ধ্যায়। তুমি এসো খেজুরের রস কিংবা জমে যাওয়া ইলিশের ঘ্রাণে। তুমি না হয় এসো এই নির্ঘুম রাতে একাকিত্বের করুণ আর্তনাদে। তুমি এসো ভোরের সিক্ত শিশির কোণায়। আমন্ত্রণ তোমায় দুপুরের উষ্ণ কনকনে রোদে, নয়তো খড়কুটোয় জ্বলে ওঠা আগুনের উত্তপ্ত আভায়। তুমি এসো শরীরে লেপ্টে থাকা চাদর হয়ে উষ্ণ মায়ায়। তুমি এসো পাপড়ি ভেজা গোলাপের পাতায়, নয়তো শিশিরে ভেজা নব বুনো ঘাস ফুলের ডোগায়। অন্তঃপর তুমি এলে স্বাগতম তোমায় এই ক্ষুদ্র অভ্যর্থনায়। হারিয়ে যেও না আবার শীতের দক্ষতা কেটে যাওয়ার নিচ্ছক বাহানায়। অন্তঃপর উপস্থিত হও, তবে তুমি মোর সদা সম্মুখে। অভিযোগনামা। আমার একঝাঁক শূন্যতা, শখানেক অভিযোগপত্রে ভরা। একটা নিজস্ব ডাকবাক্স আছে নিজ মালিকানায়। বলার কেউ নাই, তাই শুনবে কে? আমার চিঠির কোনো প্রাপক নেই, কারো নাম নেই, কোনো মানুষ নেই আমাকে শোনার। আমি দুঃখ বলি আকাশকে, চিৎকার করে জানিয়ে দিই সব নিঃসংকোচে। সেসব শুনে বিরক্তি তার স্বভাব নেই। আমার সান্ত্বনা দেওয়ার বাহানায় কখনো কখনো সে বৃষ্টি হয়ে আমার আঙ্গিনায় ঘেঁষে ঝরে। চাইলে যা ছুঁতে পারে অনুভূতি সেখানে একটা অপেক্ষিত বিষয় মাত্র। আমার একঝাঁক শূন্যতা বুকে ভর করে ভারী হয়ে আছে। আমি চলতে গেলেও হাঁপিয়ে উঠি ক্রমশ। আচ্ছা, এভাবে বয়ে চলা শেষ কবে? শহরের পত্রিকাগুলোতে একটা খবর ছাপাবো। আমার একটা ঠিকানা চাই এই মর্মে। আমি রোজ যেথায় চিঠি লিখব অভিযোগ ভরে। আমি কটা দিন ধার নিতে চাই, কটা সময় চাই যেন তা না ফুরোয় হারানোর নীতিতে। দিনের আলোয় সময় সীমা যেন বেড়ে যায়। আমি যে রাতের আকাশে তাকে আর্তনাদ করতে পারি না। ভয়ে শুকিয়ে যাওয়া গলার শব্দ বাজে না। রাত তুমি না হয় এসো কটা দিনের পর। আমি শূন্যতাগুলো বিক্রি করে ওই এই শহরে না হয় একটু ঠাঁই খোঁজার মূল্য পরিশোধের চেষ্টা চালিয়ে যাব। প্রিয় মানুষ থাকলে কি শূন্যতা হারায়, বরং রয়ে যায় সব। প্রতিটা মানুষই যখন শূন্যতায় বধ হয়ে রোজ, তখন সে কার পূর্ণতা টানবে এভাবে? আমার নিঃশ্বাসে জমে আছে বিষাক্ততা, মস্তিষ্ক জুড়ে ভালো না থাকার এক বিকৃত ধারা। আমার মন জুড়ে আছে সংক্রামিত এক ভয়াবহ অসুখ, নাম যার ভালো নেই। ভালো থাকতে চেয়েও ভালো না থাকার কোলাহলে নিয়ম করে রোজ পিষ্ট হয় যারা। বৃষ্টি কথন, বৃষ্টি কখনো প্রেম, বৃষ্টি কখনো ঝড়ে পড়া কান্নার বিষাদ। মেঘেরা কাঁদলে হয় বৃষ্টি, আমি কাঁদলে হয় অশ্রু জল। বৃষ্টির ভাষা আমার জানা নেই, তবে বৃষ্টি বুঝে আমার সব অনুভূতি। বৃষ্টি আনে সজীবতা, রুক্ষতা ঝরে যায় এক পশলা। বৃষ্টির সানে মেতে সকাল সন্ধ্যা রাত। বৃষ্টি কবিতায় না টানলে কবিতা হয় রসহীন। বৃষ্টির অনুপস্থিত গানকে করে বেসুরো ভঙ্গুর। বৃষ্টি পুঁজি করে আবার আমরা হয়ে উঠি সময়ের সেরা কবি, শিল্পী কিংবা গল্পকার। বৃষ্টি ভাষায় স্মৃতি, সেই স্মৃতি কখনো হয় প্রাক্তন সুখের, কখনো বা বিষাদ ঘেরা অতীত। বৃষ্টি শেখায় একাকিত্ব কষ্টকর, শেখায় একাকিত্ব সুখময়তা, কখনো আবার মধ্যপন্থী অবস্থায় গোলযোগ্য। বৃষ্টি ভালোবাসা বাড়িয়ে দূরত্ব কমায়, অভিমান ভাঙিয়ে কাছে টানে। বৃষ্টি সম্পর্ক গড়ার, বৃষ্টি সম্পর্কের গুরুত্ব বোঝায়। প্রিয়জনকে মনে করে আবার বৃষ্টি আমায় কখনো মুচকিয়ে হাসায়। টিনের চালে বৃষ্টি টুপটাপ ছন্দ দিতে ইচ্ছে হলে বেলকনি ঘেঁষে বৃষ্টি ছোঁয়ার তুমুল বায়না। বৃষ্টি প্রয়োজনে বাড়ার এক কাপ চায়ে, বৃষ্টি প্রয়োজন বাড়ায় চায়ের ধোয়ার ওপাশে তোমার উপস্থিতিতে। মেঘের দল হোক আমার আঙ্গিনায় রোজ, চাইলেই যেন ছুঁতে পারি, করতে পারি বৃষ্টি উপভোগ। কাঠগোলাপ সমীপে, প্রিয় ফুল কাঠগোলাপ, তোমায় নিয়ে লিখছে। তোমায় নিয়ে লিখতে গিয়ে গভীর সুখে ডুবছি। তোমায় আমি টেনেছি মানুষের ভাজে ভাজে, তোমায় আমি এনেছি সকাল সন্ধ্যা সাজে। প্রিয় কাঠগোলাপ, তোমায় নিয়ে বলছি। তোমায় আমি গুছেছি প্রিয়শ্রীর খোপার ভাজে।
তোমায় নিয়ে মজেছে নারী মায়া ভরা জালে। তোমায় নিয়ে দেখো সবাই উল্লাসে মাতে রোজ। সবাই নামে আসুক আবার কালজয়ী বিপ্লব। শ্যামলী সেন, ডাকঘর। প্রিয় অতীত সমীপে। আচ্ছা, তোমার মনে আছে কি নদীর কোল ঘেঁষে আপন চিতে বেড়ে ওঠা বটগাছটার পাশে একটা বেশ পুরনো ডাকঘর ছিল। নাম ছিল সেটার শ্যামলী সেন ডাকঘর। এমন নামকরণের বিশেষত্ব জানা নেই। হতে পারে শ্যামলী সেন নামের কাউকে নিয়ে লেখা প্রথম চিঠি দিয়ে ডাকঘরটি শুভ সূচনা হয়েছিল। বর্তমানে ধসে পড়া ডাকঘরের মরিচা ধরে ডাক বক্সে পড়া শেষ চিঠিটা কার ছিল জানো? তোমাকে নিয়ে লেখা চিঠিটাই ছিল প্রাক্তন ডাকঘরের শেষ চিঠি। ডাকবাক্সের ভেতরে চিঠিটা ঠিকই পড়েছিল, তবে তোমার হাত অবধি পৌঁছানোর সুযোগ শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। অনেক নির্ঘুম রাত জাগার সাক্ষী এই চিঠি। তোমাকে নিয়ে একটা লাইন লিখতে গিয়ে আমার এক প্রহর পেরিয়ে যেত। লন্ডনের তেল শেষে হয়ে যেত রোজ সন্ধ্যায়। যদি ময়ূরের পেখমকে কলম আর গঙ্গার সমস্ত জলকে কালে হিসেবে পেতাম, তবুও হয়তো তোমার উদ্দেশ্যে লেখা চিঠিতে আমার কথাগুলো লিখে শেষ করা যেত না। বর্তমানে প্রযুক্তির যুগে মুহূর্তে আমাদের অনুভূতির ভাষাগুলো স্থানান্তর হলেও সে কালে ডাক পিয়নের অপেক্ষায় ছিলাম চিঠির ফিরতি উত্তরের আশায়। বটগাছের শিকড়ে বসে বসে কাটিয়েছে শরৎ বসন্তের গোধূলি ক্ষণ বেলা অবেলা। বৃষ্টিতে ভিজেছি কখনো বা শীতের কাপা শরীরে চাদর মুড়িয়ে ডাকঘরের দরজায় কড়া নিয়েছি বহুবার। একটিবারের জন্য হলো তোমার ফিরতি কোনো চিঠি আদৌ এসেছে কিনা। তোমায় নিয়ে লেখা শেষ চিঠিটা ডাকবাক্সের বন্ধ ঘরে হয়তো আজও মুড়িয়ে আছে। হয়তো মুছে যাওয়া সব শব্দের মাঝেও ভালোবাসি প্রিয় শব্দ দুটির কটা অক্ষর মুছে যায়নি। হয়তো চিঠির খামে গুজে রাখা তোমার প্রিয় শিউলি ফুলগুলো এখনো সতেজ। হয়তো এখনো গন্ধ ছড়াচ্ছে অবিরাম। হয়তো এখনো নিয়ম করে মৌমাছিদের জট বাঁধে সেই শিউলি ফুলের সুবাসের উৎস খুঁজতে প্রত্যহ। হয়তো এই জন্মে এসে কেউ একজন হঠাৎ খুঁজে পাবে অন্তিম হতে যাওয়া পূর্ব জন্মের তোমাকে নিয়ে আমার লেখা শেষ চিঠিটা। হয়তো নিলামের বাজারে উঠবে যার অগণিত মূল্যদর। তারপর কোনো ক্রমে তোমার বৃষ্টিপাত কেড়ে নিবে চিঠির প্রতিটা শব্দ শ্লোক। শেষ অবধি তোমার হাতে এসে আশ্রয় পাক নিলামে ওঠা সেই চিঠি অক্ষত তোমার মস্তিষ্কে বয়ে যাক কত জন্মের স্মৃতিচারণের স্ফোটন। আন্দোলিত হোক নিস্তেজ রক্ত সব স্নায়ু যুদ্ধ। এদিকে এই জন্মের আমি কোনো এক সূর্যোদয় ক্ষণে এক কাপ চা হাতে মৃদু স্বরে বলে উঠব গত জন্মের অপূর্ণতা দ্বিতীয় জন্মে এসে প্রাপ্তির মিছিলে নাম লেখাবে নিশ্চয়। তুমি আমার শহরে এসো, তুমি আমার শহরে এসো। হয় কিছুক্ষণের জন্য, নয়তো পুরোটা সময় জুড়ে। তুমি আমার শহরে বাতাস শরীরে মেখো, যে বাতাসে সীসা, আয়রন কিংবা কার্বনের উপস্থিতি বড্ড নগণ্য। শহরের প্রবেশদ্বার অসংখ্য গেট ফুলে সাজিয়েছে। সঙ্গে তোমার পদস্পর্শে শোভা পাবে গোলাপের সঙ্গে কৃষ্ণচূড়ার পাপড়ির দল। উষ্ণ অভ্যর্থনার যত সামান্য আয়োজন হিসেবে। তুমি আমার শহরে তাকিয়ে দেখো, আকাশ চুম্বেন দালানগুলোর মেঘ ছুঁয়ে যাওয়ার কি তীব্র বায়না। নিয়ন কিংবা সোডিয়ামের যান্ত্রিক আলোতে তুমি মুগ্ধ নও, তাই পুরো শহরের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে মুক্ত করে দিয়েছি এতদিন ধরে জমা করে রাখা হাজার হাজার মিটিমিটি আলো একছত্র অধিকারী জোনাকিদের। তোমার প্রিয় নীল পদ্মের বায়না মেটাতে ব্যর্থ আমি। ভুল শুধরে নেবার সুযোগ স্বরূপ শহরের প্রান্তে 3 একর জমিতে ফুটন্ত কাশফুল গাছে ছেয়ে রেখেছি। শহরতলির প্রতিটা গালি ক্ষেত্রে মেতে উঠেছে তোমার পছন্দের গান ও সুরে। হাতে হাতে পাণ্ডুলিপি নিয়ে ঘুরছে শহরের কবি ও গল্পকাররা তোমায় তাদের সৃষ্টি শোনাবে বলে। আমার আমন্ত্রিত অতিথি তুমি। তোমার আগমন উদযাপনে বাদ পড়েনি বিটুমিনের তৈরি রাজপথে করা আনন্দ শোভাযাত্রার বিরাট মিছিল। বছর 15 ছেলে মেয়েগুলো দলে দলে ভিড়ছে তোমার আশেপাশে। তোমায় শুধু এক নজর দেখার অবুঝ বায়নায়।
গোধূলি শেষ লগ্নে অধিকারের আভায় ফাঁস লাগিয়ে হারিয়ে যাচ্ছে দিনের সূর্যক্রম। সন্ধ্যা হয়ে এলে সবার নিজ গৃহে ফেরার ব্যস্ততা বাড়ছে ভীষণ। আর তুমি না হয় এই সন্ধ্যায় আমার পাশে আমাকে আঁকড়ে থেকো যাও। মাস শেষে শূন্য পকেটের কটা খুচরো পয়সার মতো শেষ ভরসায়